হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবারও মিনি ইন্দোনেশিয়ান মডেলের বাংলাদেশে এই মেশিনটি আমরাই প্রথম তৈরি করে আনছি আপনাদের মাঝে। অবশ্যই এটা সবচেয়ে ছোট সাইজ যে মেশিন দিয়ে আপনাদের মাঝে আজকে ক্ষেত খোলা যে পরিষ্কার করে নিরন কাশি বলে আমাদের এদিকে, সম্পূর্ণ এই নিরন কাশি তৈরি করে আপনাদের দেখাবো, বা ঘাস যে ছাঁটাই করে বা পরিষ্কার করে ওই কাঁচিটা তৈরি করে আপনাদের দেখাবো। যার যার এলাকায় বা যার যার ডিস্ট্রিক্টে যা বলে তাই আপনারা ভেবে নেবেন, জেনে নেবেন। আর অবশ্যই জিনিসটা কর্মকাররা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা কোন জিনিসটা তৈরি করা হচ্ছে, কত সহজে এই নিরন কাছিটা তৈরি করা হয়। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কত সুন্দরভাবে মানে কাজ করে এই মেশিনটা একটু দেখুন, খেয়াল করুন। ওই পাশের যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা হলো কন্ট্রোল, মানে আপনি ওই পাইপে যতটুক প্রেশার দিবেন এতটুক প্রেশারে এই মেশিনটা মানে কাজ করবে। আর পাইপ ছেড়ে দিবেন, অটোমেটিক মেশিনটা থেমে যাবে, শ্যাফটটা ওঠানামা বন্ধ হয়ে যাবে। আর এটার শক্তির ব্যাপারে আর বলার কিছু নাই, এটা চোখ দিয়ে আপনারা দেখতেছেন যে কি পরিমাণের শক্তিটা এই মেশিনের। আর এই নিরন কাছিটা আপনার দুই তিন, আপনি যদি বলেন ওরকমভাবে লোহা পোড়া দেন, আপনি 3 পোড়াই ফুল কমপ্লিট করে ফেলবেন এই মেশিনটায়। এটা সবচেয়ে ছোট মেশিন, একেবারেই কম দাম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন আমাদের মাঝে। আর এই মেশিনটা হলো, আগে এত ছোট মেশিন আমি তৈরি করি নেই। আপনাদের চিন্তা করে, আপনাদের কথা চিন্তা করেই এই একবারে যে মিনি ছোট্ট একটা হ্যামারিং মেশিন, খুব কম দামে এই মেশিনটি আপনারা আমার কাছে পেয়ে যাবেন। অর্ডার দিলে আমি 1 সপ্তাহ সর্বোচ্চ 10 দিনের মাথায় আপনাদের এই মেশিনটা আমি তৈরি করে দিব, কোনো সমস্যা নেই। এখনই অর্ডার দিতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন। তাহলে আমার যে নতুন নতুন ভিডিও আছে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের ইউটিউবে। আর বিশেষ করে ভিডিওতে আপনারা লাইক দেন না, একটা লাইক আপনাদের কাছে আমি চাই। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।